আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আঁকবো নৌকা, রং সহ নৌকা। তো চলো শুরু করা যাক। প্রথমে নিচে একটি দাগ দিয়ে নিলাম, এরপর দুপাশে দুটি বাঁকা দাগ দিয়ে দিলাম, এরপর একটি দাগ আমরা এপাশ থেকে ওই পাশে মিলিয়ে দিলাম, এরপর একটি দাগ দিলাম ওই অংশটুকুর মধ্যেই মানুষ বসে। এবার ছাউনি দেবা এখানে একটা অর্ধ গোলের মতো। তোমরা নিশ্চয়ই আগে ছাউনি দেখেছো, অবশ্যই তোমরা নৌকাও দেখেছো, এখন শুধু তোমাদের সেটার মতো করে আঁকতে হবে। বন্ধুরা, আমরা এখানে ভিতরে কিছু নকশা করছি, তোমরা যদি চাও নকশা নাও দিতে পারো, কিন্তু যদি পরীক্ষায় শুধু রং সহ আসে তাহলে তোমরা নকশাগুলো মুছে তারপর রং করবে। আজকে আমি আগে নকশা দেব, তারপর মুছে আবার রং করব এবং রং করার পর নকশাও দেব। তো এভাবে আমরা নকশা দিচ্ছি। আমাদের এই দুই পাশটা কিন্তু একটু সরু হয়, এই জন্য আমরা এদিকে একটু খেয়াল রাখবো। বন্ধুরা, এ পর্যায়ে আমাদের একটা মাঝি দিতে হবে, মাঝি নৌকা চালাবে। তো মাঝির এমনভাবে আঁকতে হবে যাতে দেখে মনে হয় মাঝি নৌকা চালাচ্ছে হাত দিয়ে, বৈঠা দিয়ে। তো আমরা হাত এঁকে নিলাম, পা দিলাম, মাথা দিলাম। এবার মাঝির ওই পাশে একটি হাত দিতে হবে, তারপর বৈঠা ধরিয়ে দিতে হবে। বন্ধুরা, বৈঠা কিন্তু একদম পানির যেখানে থাকবে সে পর্যন্ত দিতে হবে। আচ্ছা, এরপর আমাদের বাড়তি দাগগুলো মুছে ফেলতে হবে, কারণ যদি শুধু আঁকা আসে পরীক্ষায় তাহলে আঁকাটা অনেক সুন্দর করে আঁকতে হবে। এবার বন্ধুরা, বলেছিলাম যে আমরা নকশা মুছে আগে রং করব, তারপর নকশা দেব, না হলে আমাদের রঙে কালচে কালচে একটা ভাব চলে আসবে। সবগুলো বাড়তি দাগ মুছে ফেললাম। বন্ধুরা, নৌকার রং কালো, কিন্তু কালোর পূর্বে আমরা একটু গাঢ় খয়েরি দিয়ে নেব। বন্ধুরা, তোমরা মনে রাখবে যে নৌকা আঁকার সময় আগে কালোর জায়গায় খয়েরিটা দিয়ে নেবে এবং চেষ্টা করবে যে নৌকার কালো রংটা যেন সবার শেষে দিতে পারো, কারণ কালো রং আগে দিলে কালো রংটা লেপ্টে যায়। তো এবার কালো রংটা দেবো না আমি আগে আমি নৌকার অন্যান্য জিনিসগুলো রং করব। যেমন ভিতরের বসার জায়গাটা আগে আমরা কমলা কালার দিয়ে রং করছি, কমলা। শুধু কমলা দিলে হবে না, এর আশেপাশে আমাদের চকলেট খয়েরি বা ব্রাউন রংটা দিয়ে নিতে হবে, যাতে আলো ছায়ার মতো দেখায় এবং সুন্দর লাগে। এরপর আমরা কমলা দিয়ে ভালো করে মিলিয়ে নেব। এবার আমাদের ছাউনিতে প্রথমে আমরা গাঢ় খয়েরি দিয়ে নেব, ঠিক যেমনটা আমরা নৌকার যেই বডি, সেই বডি রঙের সময় যেটা দিয়েছিলাম সেটা আবার দেব। এরপর চকলেট খয়েরি। বন্ধুরা, তোমাদের যদি এতগুলো রং না থাকে তোমরা শুধু চকলেট খয়েরি দিয়েও করতে পারো, তাতে নৌকা দেখতে এরকম না হলেও কিন্তু নৌকা দেখতে একেবারে খারাপ হবে না, সুন্দরই হবে। বন্ধুরা, এরপর আমরা বাদামি রংটা দিয়ে নিচ্ছি। এবং এরপর আমরা নৌকার যে অংশ রং করবো সেটা হচ্ছে নৌকার কালো অংশটা। বন্ধুরা, যেহেতু উপরের কাজটা আমরা মোটামুটি গুছিয়ে ফেলেছি, এখন আমরা নিচের অংশটা করছি। কালো রঙের ক্ষেত্রে বন্ধুরা তোমরা অনেক বেশি সচেতন হবা, কারণ কালো রং এমন একটি রং, এই রংটা অন্য কিছুতে ঢাকা যায় না, কাজেই কালো রংটা খুব সূক্ষ্মভাবে ব্যবহার করতে হবে। বন্ধুরা,
কালো রং যদি কোনো সময় বের হয়ে যায় তো তোমাদের এটা করতে হবে, নৌকার আকৃতি চেঞ্জ করে ফেলতে হবে, না হলে কিন্তু কালো রংটা তোমাদের ছবিটাকে খারাপ করে দেবে। বন্ধুরা এখানে তোমরা যেই রং পেন্সিলগুলো আছে সেগুলো দিয়ে, চিকন রং পেন্সিল, সেগুলো দিয়ে আউটলাইনগুলো ক্লিয়ার করতে পারো। যেখানে যেখানে রং যায় না সেখানে সেখানে চিকন রং দিয়ে করতে পারো। এরপর আসলো জামা। আমি এখানে গোলাপি রং এবং নীল রং ব্যবহার করব। তোমরা চাইলে যে কোনো রং ব্যবহার করতে পারো, কারণ মানুষ তো আর এক ধরনের জামা কাপড় পরে না, অনেক রঙের জামা কাপড় পরে, অনেক ধরনের জামা কাপড় পরে, অনেক সময় মাঝিটা কিন্তু খালি গায়েও থাকে। তো তোমরা সেরকম অনুযায়ী বিভিন্ন রং দিবা। আমি এখানে আমার পছন্দের মতো কিছু রং দিচ্ছি। বন্ধুরা চেষ্টা করবা, যেহেতু মাঝি সেহেতু তার রং মানে জামা যেন খুব বেশি একটা চকমকে না হয়, কারণ সে তো দিনে দুপুরে ঘুরে নৌকা চালায়, তার জামা অনেকটা রোদে পড়ে। তাই চেষ্টা করবা মাঝির গায়ের জামা যেন হালকা রঙের হয়। বন্ধুরা এবার আমরা খয়েরি এবং ঘি কালার দিয়ে হাত দিয়ে দিলাম। এবার আমাদের পাটা একটু রং করতে হচ্ছে, তোমরা চাইলে পা নাও দেখাতে পারো। এ পর্যায়ে বন্ধুরা আমরা মাথা রং করব, কিন্তু মাথা রঙের পূর্বে আমরা আবার সেই গাঢ় খয়েরিটা একবার দিয়ে নেব, এরপর কালো দেব, কারণ মাথার রং আসলে সম্পূর্ণ কালো নয়। এরপর একটু কমলা দিচ্ছি যাতে দেখতে চুলের রংটা আসে। চুলের রং মূলত বন্ধুরা তামাটে, একেবারে কালো না। তাই তোমরা এই তিনটি রং ব্যবহার করলে তোমাদের আসল চুলের রঙের কাছাকাছি চলে আসবে। এবার বন্ধুরা বইটা আমরা রং করছি। বইটার জন্য গাঢ় খয়েরি নিতে হবে। বন্ধুরা ভিতরের অংশটুকুতে যেহেতু আলো যায় না, সেই ক্ষেত্রে আমরা সেখানে কালো রংটা ব্যবহার করব। কালো গাঢ় খয়েরি, ব্রাউন, এই তিনটি রং ব্যবহার করলে খুব সুন্দর একটি রং চলে আসবে। এরপর বন্ধুরা আমরা আরেকটু ডিপ কালার দেব, গাঢ় করব, ভিতরের অংশটুকু আরেকটু গাঢ় করে নিচ্ছি। যেখানে যেখানে রং যায় না সেখানে সেখানে রং ভালো করে দিয়ে নিতে হবে। এরপর আমরা সেই নকশার কাজে আবার আসব। প্রথমে আমরা পেন্সিল দাগ দিয়ে নেব। এরপর যদি তোমাদের কাছে 4B বা 6B পেন্সিল থাকে তোমরা সেটা দিয়ে আউটলাইন দিতে পারো, কিন্তু আমার কাছে আমি এই মুহূর্তে নেই, তাই আমি কালো রং দিয়ে দেব আউটলাইনটা। এই জন্যে আগে পেন্সিল দিয়ে একটু এঁকে নেবা, যাতে ভুলভাল দাগ না পড়ে যায়। সব কিছু একটু আউটলাইন দিয়ে নিচ্ছি। বন্ধুরা তোমাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং তোমরা এর পরবর্তীতে কি ভিডিও দেখতে চাও সেগুলো কমেন্ট বক্সে জানাবে। বন্ধুরা এই পর্যায়ে আমরা কালো রং দিয়ে সেই আউটলাইন দিচ্ছি। বন্ধুরা এই ক্ষেত্রে তোমরা খুবই সাবধান থাকবে, কারণ কালো রং যদি একটু এদিক সেদিক হয় খুব খারাপ হয়ে যাবে দৃশ্য। ভিতরেও থাকে, তাই আমরা ভিতরেও হালকা একটু বুঝিয়ে দিলাম। বন্ধুরা তোমাদের ক্লাসে কি কি জিনিস আঁকা আছে সেগুলো আমাকে যদি কমেন্টে জানাও তো আমি পরবর্তীতে সেগুলো দিতে পারি। এরপর যে আমাদের পানি আঁকতে হবে, একটু গাঢ় করবে নিচেরটা, কারণ নৌকা এখানে কালো দেখাবে, তো আমরা কালো ব্যবহার করব না, কিন্তু পানি গাঢ় দেখাবো। যেহেতু একটু ছায়া পড়বে তাই আমি মাঝির গায়ের জামার রং অনুযায়ী একটু হালকা একটু দিয়ে দিলাম, মানে এটা ছায়া। তোমরা নৌকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যখন দৃশ্য আঁকতে হয় তখনও কিন্তু নৌকার ব্যবহার আছে,
তাই নৌকাটা না শিখলে তোমরা দৃশ্য আঁকতে পারবে না। তাই আগে নৌকা, ঘর, মানুষ এগুলো আঁকা শিখে নিতে হবে। তো যেখানে বসে সেখানে একটু গাঢ় করে নেবে, কারণ ওইখানে পানি ঘুরছে।